আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করি এই মর্মে, উনি এমআরআই রিপোর্ট নিয়ে আসছে ওনার সার্ভাইক্যাল এবং লাম্বার খারাপ ফিয়ারারি। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যখন ফিজিক্যাল ট্রিটমেন্ট করতে জন্য প্রিপারেশন নিই এবং ফিজিক্যাল টেস্ট করি, তখন দেখা যায় ওনার হিপ জয়েন্টটা 2+ হয়ে গেছে, ওইটা 1+ হয়ে গেছে। এখন হিপ জয়েন্ট খারাপ একটা রোগী দীর্ঘ 1-1.5 বছর পর্যন্ত দৌড়াইতেছেন, আপনার হাতের রিপোর্টগুলো হচ্ছে সার্ভাইক্যাল এবং লাম্বার। তাই এইখানে যদি কোনোভাবে অপারেশনটা করে ফেলাইতেন, তা রুগীটা কি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা ছিল? মোটেও না। তো এই কারণে আমরা সবসময় ফিজিক্যাল টেস্টের উপরে জোর দিই, যে আপনি এমআরআই রিপোর্টটা কী আনছেন না আনছেন এটা আমার জানা নাই, আপনি ফিজিক্যাল টেস্ট করেন। আচ্ছা, অপরদিকে এখন আপনি যে কাজটা করলে আপনার টানটু নাই, এটা করে দেখছেন নি? হ্যাঁ জি। হ্যাঁ, দেখেন না, আমার দেখেন না। না, এটা তো দেখছি আমি। হ্যাঁ, এখন ঠিক আছে। পা দেখেন, পা উঠান। হ্যাঁ, নামান, নিচে বইয়েন, নিচে বইয়েন না, বইয়েন, উঠেন। এখন কেমন আছেন? মোটামুটি ভালো আছে। কতটুকু? ধরেন না 60%। 60%, অনাফ। একদিনে 60% হওয়া মানে অনেক কিছু। হ্যাঁ, 60%। খুশি তো? হ্যাঁ। খোদা হাফেজ। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। তো এই প্রথম সেশন চিকিৎসা দেওয়ার ফলে তাকে আমরা মাঝখানে 20 মিনিট দৌড়াইতে দিছি নাকি? জি। 20 মিনিট তার আগে দিছি কত? 5 মিনিট বোধ হয়। 20 মিনিট দৌড়াইতে দিছি। তো 20 মিনিট দৌড়াইতে দেয়া তোমার অসুবিধাটা কতটুকু হয়েছে? অসুবিধা আগে যেরকম ছিল তার চেয়ে অনেক কম। নিচে বসো তো, একদম নিচে বসো। হ্যাঁ, উঠো, একদম নিচে বসো, বসে উঠো। হ্যাঁ, উঠো না, 20-50 বার উঠো না, এগুলো তো নিষেধ নাই কেউ, আমি তো আমার এখানে নিষেধ নাই। আগে এইভাবে বসলে কি হতো? এগুলো সব মনে হয় যে সিরা যাইতেছে, এখন সিরা এখন আগের থেকে অনেক কম। কত পার্সেন্ট কম হয়েছে? 70%। 100-র মধ্যে 70 কম প্রথম দিনে। সেটা রুগী প্রথম সপ্তাহে 1 মাসের মধ্যে আমার কাছে চলে আসছে। রুগী যদি 1 মাস, 6 মাস, 1 বছর পরে এসে আপনি বলবেন যে একদিনে আমার 70% হয় নাই, তাহলে কিন্তু ঠিক হবে না। রুগী 1 সপ্তাহের মধ্যে আসলে যা যত তাড়াতাড়ি হয়, বেশি সময়ের মধ্যে আসলে আরও বেশি হয়। তো সুতরাং খেয়াল রাখতে হবে যে অ্যাডজাস্টমেন্টের বিকল্প, ওষুধের বিকল্প চিকিৎসাই হলো অ্যাডজাস্টমেন্ট। আর এই অ্যাডজাস্টমেন্টের বিকল্প স্পাইনের কোনো চিকিৎসা পৃথিবীতে আজও সাকসেসফুলি নাই, কেউ সুস্থতা দিতে পারেন নাই, অপারেশন করেও না। খুশি তো? জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুশি। আজকেই প্রথম সেশন চিকিৎসা শেষ করি। আমরা এর পূর্বেই তার সমস্যার বর্ণনা দিয়েছি, এখন তার সুস্থতার বর্ণনা দিব। যে তুমি নিচে বসো, নিচে বসো। হ্যাঁ, উঠো। এভাবে বসতে আগে কি হইতো? এখানে টান লাগতো, এখানে 20 কেজি ওজন আছে, এটা হলো। উঠো, উঠাই কোমর সোজা। সবসময় বাড়ি জিনিস লাগিয়ে দিলে ওটাই কোমর সোজা। ওই হাতে উঠো, বাম হাতে উঠো। ছাড়ো, হাতটা পিছনে নাও, উপর দিয়ে পিছনে, এদিক দিকে ঘুরো, ঘুরো। এখানে এইটা সবসময় খেয়াল রাখবা, এখানে যদি তুমি ধরতে পারো আর মাথাটা আর একটু উপরে থাকে, তুমি ঠিক আছে। পিছনে নাও, আর পিছনে আর উঠে যাবো, আর তারা উঠে যাবো, একেবারে এখানে উঠে যাবো। হ্যাঁ, এই হলো আজকের রেজাল্ট। আচ্ছা, অপরদিকে হাতটা তুমি ব্যাডমিন্টনের মতো এভাবে মারো। হ্যাঁ, মারো, কয়েকবার মারো। আগে বাঁচতো, এখন বাজে না। এটার ওজন 8 কেজি আছে, এটা দিয়ে মারো।
এখানে ব্যস্ত হয়েছে আগে এখানে বাঁচতো, টান লাগতো আর কি ব্যথা। এখন টান লাগে না। আচ্ছা ঠিক আছে। তো এই এতে কইরা তুমি কি এই রোগের জন্য ডাক্তার দেখাইছিলা? ডাক্তার দেখাইছি কিন্তু তার ওষুধ ছাড়া তেমন না। কিছু দেয় নাই। কতদিন কাকে কাকে দেখাইছো? আমাদের হাসপাতালে দেখানো হয়েছে একবার, তোমাদের পুলিশ হাসপাতাল? হাসপাতালে, আর ঢাকায় দেখানো হয়েছে। ঢাকা কোথায়? ঢাকায় এমনি এমডি ডাক্তার দেখানো হয়েছিল, স্পেশালিস্ট কাউকে দেখানো আচ্ছা, হয়নি। যাই হোক, আমাদের হাসপাতালে সে- স্পেশালিস্ট ছিল। ওইখান থেকে যে ওষুধ খাইছো তুমি ব্যথার জন্য, এই ওষুধ খাওয়া আর আজকে আমাদের এখানে একদিন চিকিৎসা নেওয়া, এতে ডিফারেন্সটা কি? অনেক তফাৎ আছে। ওষুধ খেয়ে তো আসলে তেমন কোনো উন্নত হয়নি। হ্যাঁ। জাস্ট সাময়িক ব্যথা ধামা চাপা দেওয়া ছিল মনে হয়েছে তো। আচ্ছা, ওইটাই। তো এখন খুশি তো? ইনশাআল্লাহ। খুশি, খোদা হাফেজ। আমরা আজকেই আবার প্রথম সেশনের চিকিৎসা দিই। প্রথম দিন ওনার কাজ করি আমরা শোল্ডার, হিপ জয়েন্ট, লাম্বার, হাঁটু। তো এই সব ব্যথা, যে ব্যথাগুলো নিয়ে আসছেন, আমরা এখন পর্যন্ত আপনার কোনো ওষুধ দিই নেই। খাওয়ার জন্য কোনো ওষুধ দিছি? ইঞ্জেকশন দিছি? দিই নেই। না দেওয়ার ফলে আপনি এদিক দিয়ে হাঁটেন তো, হাঁটেন, লম্বা হাঁটেন, এদিক দিয়ে আবার ঘুরে এদিকে হাঁটেন, লম্বা হাঁটেন, একেবারে লম্বা হাঁটেন। হাঁটেন। তুমি আরো সামলাইও, হয়েছে, আল্লাহ করে আমার যথেষ্ট। হাতটা উপরে ধরো, যে এটা খারাপ। মাথার ওদিক দিয়ে নেন, পিছন দিয়ে নেন, এদিকে নেন। এখন এখানে সমস্যা করতো, হালকা একটু ব্যথা আছে এই জায়গায়। শুধু হালকা একটু ব্যথা আছে, জি। বাকিটা কমে গেছে। জি। সর্বসাকুল্যে যে ব্যথাটা আপনি নিয়ে আসছেন সেটা এখন কতটুকু কম? 40% কম। 40% কম, এনাফ। কোনো ওষুধ ছাড়া, ইঞ্জেকশন ছাড়া। তো খুশি তো? জি। আলহামদুলিল্লাহ খুশি। আলহামদুলিল্লাহ। যেই কাজগুলা করতে পারতেন না সেই কাজগুলা করেন। যেমন নিচে বসা, উঠা, তারপরে হাত পিছনে নেওয়া, ঝাঁকি দেওয়া, এই কাজগুলো একটু করেন। নিচে বসেন, হ্যাঁ নিচে যান, একদম মাটিতে যান। এটা না, এটা এভাবে বুঝবেন না, এটা এভাবে বুঝবেন। নিচে বলুন, একদম নিচে। আমরা আজকে ওনার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। শেষ করার পর উনি যা পারতেন না, যেমন এটা হাতটা এদিকে নিতে পারতেন না, এদিকে নিয়ে মারতে পারতেন না, কেমন নিচে বসলে উঠতে কষ্ট হইত, তারপরে উপরে আর মাটিতে হাত যাইত না। এই সব কিছু মিলাইয়া এখন কত দূর ভালো লাগে আপনার কাছে? উন্নতি কত দূর হয়েছে? আলহামদুলিল্লাহ 50%। 50%। একদিনে কোনো ওষুধ ছাড়া? ওষুধ ছাড়া। খুশি তো? খুশি। ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো উনি এই হাতটা নিয়ে প্রায় 3 বছরের মতো কষ্টে আছে। ওইখানে থেরাপি নিলে একটু ফ্রি হয়, আবার দাম হয়ে যায়, এই তো? জি। তো আজকে আমরা চিকিৎসা দেওয়ার ফলে এখন আপনি হাতটা উপরে নেন, শক্ত করেন, মুট করেন, মুট করেন, এভাবে উঠছে আজকে। জি, আপনি আগে তো এতটুকু না এখন এভাবে মাশাআল্লাহ ব্যথা কমছে আবার। আচ্ছা, একটু পিছনে ঘুরান, পিছনে হাতটা পিছনে নেন। হ্যাঁ, এটা এতটুকু নিতে মানে এটা অনেক গেছে না, হ্যাঁ অনেক বেশি। আগের থেকে অনেক গেছে। তারপরে এইখানে আনেন, কাদের উপর আনেন, হ্যাঁ এখানে আনেন, এটা চুলকান। আগে এটা চুলকাইতে কি তো না এখানে ব্যথা পাইতাম। ব্যথা পাইতেন, মাথা চুলকান। মাথা চুলকিতে আগে পাইতাম, বেশি পাইতাম না। হ্যাঁ, এই পাশে তো যাইতো না। না এই পাশে যাইতো না, বেল বেল কষ্ট হইতো। হ্যাঁ। এখন অনেক
মানে ফিটটা ধরতে পারতেছি না রে। ফিটটা ধরতে পারবে না, আস্তে আস্তে এটা ফ্রি হইলে না, এটা ফ্রি হইতে তো সময় লাগবে রে বাবা, এটা জাম হয়ে গেছে পুরা। জি তো আজকে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন পুরোটা অনেক ভালো লাগতেছে, কতটা প্রায় 50% ভালো লাগতেছে। খুশি তো? খুশি খুশি। একদম শুধু ধরে আসেন। এই চেয়ারটাতে বসেন, ধরবেন না, ধরবেন না, কোনো কিছু ধরবেন না, না দিয়ে আস্তে আস্তে প্রত্যেক দিন একটু নিচে যাবেন, হ্যাঁ নিচে একটু নিচে নামবেন। নামাজ কি বসে পড়বো না চেহারা পড়বো? না, নামাজ আপনি সাজা দিয়ে পড়তে পারেন, সমস্যা করে। এমনি বসে পড়লে তো হ্যাঁ। অসুবিধা হয় একটু আর কি। একটু অসুবিধা হলেও না, একটু অসুবিধা এখানে বসতে দেখি, তারপর বুঝলি কি শুরু করো নাকি? দাও। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। ওনার দুই হাঁটু, দুইটা হাঁটুই, একটা হাঁটু অপারেশন করা আর একটা হাঁটু অপারেশন করে নাই। তো প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে আমরা 10 থেকে 15 মিনিট ওনাকে হাঁটতে দিয়েছি। হাঁটতে দেওয়া কি কিরকম কষ্ট হয়েছে? অসুবিধা হয়েছে না, অসুবিধা হয়েছে না। তাই এখন কতটুকু ভালো লাগতেছে? এখন মোটামুটি ভালো লাগতেছে। মোটামুটি বলতে 100-র মধ্যে কত? 100% 70 70 অনেক, 70 হয় না, ওইটা 60-70 হয়, 50 যা হয়। গরম পানি দিবেন প্রত্যেক দিন, 2 বেলা 3 বেলা গরম পানি দিবেন হাঁটুতে। হাঁটুর জন্য আর কোনো অপারেশন চলবে না, কোনো ইনজেকশন চলবে না, এগুলো বাদ দিবেন। খুশি তো? খুশি। খোদা। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। এই রতন সিংহ তার নাম, মিঠুন সিংহ চিকিৎসা আমরা দিয়েছিলাম। ওদিকে চিকিৎসা দেওয়ার মাঝখানে আমরা তাকে 15 মিনিট দৌড়াইতে দিছি, বুঝি? দৌড়াইতে পারছো? পারছি। এটা তো সত্য। হ্যাঁ সত্য। নিচে বসো, এটা ধরো, একটু হালকা ধরে বসো, একদম নিচে। হ্যাঁ, বলে দেবে। গেট করে আপনার বসে দাও, ভাই বলে লাগে। এই কাজটা, এই যে নিচে বসা, যে বসছো, এই কাজটা করতে কেউ নিষেধ করছে তোমাকে? আগে ডাক্তার নিষেধ করছে। নিষেধ করছে। ঘরে বসা বা নিচে ঘরে বসা নিষেধ, উপরে কাজ করা নিষেধ, বারে জিনিস আলগি দেওয়া নিষেধ, সামনে দোকান নিষেধ। সামনে দোকান নিষেধ, বারে জিনিস আলগি দেওয়া নিষেধ, এই তো? হ্যাঁ নিষেধ। আচ্ছা, বারে জিনিস আলগি দিতে তোমাকে নিষেধ করছে। আমরা তোমাকে আজকে থেকে অনুমতি দিলাম, তুমি 20 কেজি পর্যন্ত ওয়েট নিবা। ধরো এখানে 14 কেজি আছে, উঠাও এভাবে না, ডাইরেক্ট উঠাও, ডাইরেক্ট উঠাও। হ্যাঁ হ্যাঁ, উঠাও, নিচে নিচে রাখো, এভাবে না, উপরে উঠাও, এভাবে? হ্যাঁ উঠাও, হ্যাঁ এক হাতে নাও, দুইয়া 14 কেজি, হ্যাঁ তোর সোজা উঠাইয়া কোমর সোজা, উঠাইয়া কোমর সোজা, নিচে রাখো, হ্যাঁ উঠাও, হ্যাঁ নিচে রাখো, বাবা তো উঠাও। রাখো। তো এই 14 কেজি ওজন কতদিন আর দেওয়া না? দিন অনেকদিন থেকে। কতদিন? 2 মাস। 2 মাসের মতো সময় 14 কেজি ওজন আর দিলে না? তখন দিছি। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটু ভালো ছিলাম যে তখন দিছি। তখন দিছে, একটু ভালো ছিল মাঝখানে, বেতন টেবিল খেয়ে তখন দিছে, কিন্তু এরপর 2 মাসের মধ্যে সে দিতে পারে না। তাই অপর দিকে তুমি এখন তো এই যে আমাদের জায়গা শর্ট, দৌড়ে দেখাইতে বললাম না, তুমি এখানে জায়গা দৌড়ো, জায়গা দৌড়ো, জগিং করো, জগিং, একেবারে জগিং।
কয়টা বাইরে নাও। চলবো কয়টা বাইরে নাও, বাইরে এইভাবে বাইরে নাও, বাইরে নাও, বডি নাও, বডি নিচে নাও, বসবো হ্যাঁ বডি নিচে নিচে নাও, বসার দরকার নেই। এমনি হ্যাঁ হ্যাঁ উড়ো, হ্যাঁ নামো উড়ো, নামো, বাস হয়েছে। আল্লাহ কারণ একটা স্বাভাবিক মানুষ যারা জিম করে না, যারা ওই যে জিমন্যাস্টিকে খেলে না, তারা ছাড়া কেউ এভাবে নিচে পা ফাঁক করে বসতে পারে না। এটা ছোটবেলা থেকে বড় করতে হয়। সর্বসাকুল্যে তুমি মেডিকেল কলেজের তোমার চিকিৎসা একদম ফ্রি নাকি? হ্যাঁ যেহেতু বউ নার্স, নার্সিংয়ে জব করে, এই কারণে মেডিকেল কলেজে তার চিকিৎসা একেবারে ফ্রি। কিন্তু বাস্তবিক অর্থে এখানে এই চিকিৎসাটা মেডিকেল কলেজে নাই নাকি? নাই তো এখন সব অবস্থায় তোমার এখন উন্নতি করতে আমার আজকের এক সেশনে আমার মোটামুটি প্রায় 50% মতো উন্নতি হয়েছে। 50% মতো উন্নতি হয়ে গেছে এক সেশনে, একই দিনে। খুশি দাও, খুশি কিনা? হ্যাঁ খুশি, আমি খুশি। আসসালামু আলাইকুম। এস মজুমদার, কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, কুমিল্লা, বাংলাদেশ। তা আমরা অতীতের কোনো ভিডিওতে আমরা কোনো রোগীর যে পেশেন্ট রিভিউ, যে সুস্থতার পরে কোনো ভিডিও আমরা দেই নেই। তা আমরা অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো 8 থেকে 10 বছর আগে। আজকে আরেকটা ভিডিও আমরা দিচ্ছি, সেটা হচ্ছে রোগীর সুস্থতা নিয়ে। আমার পাশে আছে উনি একজন প্রাক্তন সেনাবাহিনী, সেনাবাহিনীর কী পদে ছিলেন? সার্জন পদে ছিলেন। তো ওখান থেকে ওনার জার্নিটা, উনি কখন অসুস্থ হইলেন, কীভাবে অসুস্থ হইলেন, কোন কোন ডাক্তার দেখাইলেন, পরে আমার কাছে কীভাবে আসলেন, এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করেন। জি। আসসালামু আলাইকুম। আমি সার্জন মোহাম্মদ কাসিম মিয়া, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া গড়বেতা থানা। তো আমি প্রথমত কুমিল্লা লেভেটস এক ডাক্তারের শরণাপন্ন হই। উনি আমাকে প্রথম দেখার পরে আমাকে এক্স রে এবং কিডনি টেস্টের জন্য আমাকে সাবমিট করে। পরে আমি কিডনি টেস্ট করাইলাম, এক্স রে করাইলাম। করার পরে উনি বলতেছে আপনার কোমরের 2 সাইডে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, কোমরের যে মেরুদণ্ডের যে ডিস্কগুলা, একটা ডিস্কের দিকে একটা ডিস্ক গ্যাপ বেরিয়ে গেছে, আর একটা মেরুদণ্ডের এক সাইডে ফেটে গেছে এবং আমার কি বলে ডিস্ক ফাইটা দিয়ে আমাকে চাপ দিচ্ছে। রোগে চাপ দিচ্ছে। এটা তখন ওনাকে বললাম এটা কী করতে হবে স্যার, এটা অপারেশন করলে ভালো হয়। তবে অপারেশনটা করতে গেলে কত টাকা লাগতে পারে? উনি আমাকে একটা আইডিয়া দিল যে 1,40,000 মেবি 50 এরকম লাগতে পারে, অথবা আউটডোরে করলে সরকারি করলে 70,000 টাকা লাগতে পারে। তো পরবর্তীতে উনি আরও এই যুগটা মানে আরও বিশদভাবে জানার জন্য উনি আরেকটা টেস্ট আমাকে দেয়। ওই টেস্টটা নিয়ে দেখলো, ওটা আসলে উনি রিলিভে বললো যে না, আমি যে সমস্যাটা আগের পর ভাবছিলাম এই সমস্যাটা আছে, তো আপনি এগুলো অতিরিক্ত ট্রিটমেন্ট নেওয়া দরকার। তো হঠাৎ করে আমরা ট্রিটমেন্টের জন্য অন্য একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। ইন দিস টাইম আমার এক ভাই আমাকে বললো যে তুমি ট্রিটমেন্ট এখানে নেওয়ার দরকার নেই, তুমি রেসকোর্সে এস এম মজুমদার ডাক্তার নামটা এই মজুমদার, এস এম মজুমদার ডাক্তার সাহেবের ওনার শরণাপন্ন হও। ওনার আমাদের চিকিৎসা নাও। আমার এক ফ্রেন্ড, নিয়ারেস্ট ফ্রেন্ড, সে চিকিৎসা হয়ে সুস্থ হয়েছে। আশা করি তুমি সুস্থ হবে, তুমি ওনার শরণাপন্ন হও। এই মোতাবেক আমি ট্রিটমেন্ট নিয়ে আল্লাহর মধ্যে আমি 3টে সেশন নিয়েছি। 3 সেশনে আমি অনেকটাই মানে আমি আল্লাহর মধ্যে মানে আমার বাসা প্রকাশ করা যায়, এত অল্প সময়ের রূপ নির্ণয় হয়ে যায়, এটা কল্পনা হতে আমি ভাবতে পারি না। ম্যাজিকের মতো আল্লাহর কাজ করছে। বাকিটা ওনার ইচ্ছা, ওনার হাত জোশ, উনি একটা লেখাত করুক, হবে। এখন আপনার সুস্থতার পরিমাণ কত? পরিমাণ বলতে পারি না, আমি আইডিয়া করতে পারি না। আমি আলহামদুলিল্লাহ আমি সুস্থ। আমি আমার সবচেয়ে বড় চাওয়া ছিল আমি নামাজ পড়তে পারি। আমি নামাজ ভক্ত, আল্লাহ ভক্ত, আল্লাহকে ভয় করি। নামাজ পড়তে এখন কি নামাজ পড়তে পারেন? আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি, নামাজ পড়তে পারি। নিচে বসাটা নিচে বসতে পারি, বিজেপি বসতে বিজেপি উঠতে পারি, যেটা আগে উঠতে পারতাম বসতে পারতাম না। দাঁড়ান তো, দাঁড়ান, কোনো কিছু না ধরে না
আমি কোনো সাপোর্ট ছাড়াই আগে সাপোর্ট নিয়ে ওঠা লাগতো, বসা লাগতো, এবং সাপোর্ট ছাড়া উঠতে পারি, বসতে পারি। সর্বোপরি আমাদের এখানে রোগী সুস্থ হয় তো। ইনশাল্লাহ তাই আমি পরীক্ষিত, বাকিটা আমি কাউকে দেখি নাই, আমি নিজে পরীক্ষিত, আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ জানে, বিশ্বাস আপনি বিশ্বাস রাখতে হবে। খুদা হাফেজ। খুদা হাফেজ।